স্যার কি আজকে চলে যাবে? এই পানির মধ্যে তো সতর্ক যাওয়া রিস্ক। ও স্যার বললেন না কিন্তু অন্তত একবার হলো কোয়েন স্যার। হ্যাঁ না মনে আছে তো বলুন, আমার মনে আছে। হোক নাও কিন্তু একবার হলো একটা ইনপুট দিয়েন দিই কি কাম হয়, চেষ্টা করতে তো দোষ নাই। কইছে যখন বলছি কি স্যার গত ওই 4 তারিখ না 31 তারিখে আমি একটা কোরিয়ার জন্য রেজিস্ট্রেশন করছিলাম। তো আসলে সুযোগ তো আল্লাহ সবার সবসময় দেয় না। 2019 সালে আমি তো একবার আমার নাম আসছিল, তখন আমি পরীক্ষা দিয়েছিলাম, পাসও করছিলাম, কিন্তু ওই খাম খেলে করে ভাইয়া বোর্ডে আর যাই নাই। কোরিয়া একটু নাক শিট করছি, তখন আর সুযোগ তো মিস করছি। এরপরে 2বার আমি লটারিতে করলাম, চান্স নিলাম, না আমার আসে না। মানে এবার আমার মনটা খুব খারাপ ওই জন্য আর কি। এই জন্য সুযোগ আসলে কাজে লাগাইতে আসে। অন্তত দেশটা তো দেখতে তো পারতাম, কিছুদিন ঘুরে টুরে আবার চলে আসতে পারতাম। কোরিয়া কিন্তু খুব সুন্দর দেশ। দেখে দেখে হওয়া না, 10 বছর ওখান থেকে আসলে 10 বছর কি, change। 5 বছর থাকলেও কোটিপতি হওয়া যায়, কিন্তু কথা হলো কি সবসময় তো সবার এক কাজ ভালো লাগে না। না ওই দেশের কাজগুলো আবার একটু কঠিন, হার্ড জব। হ্যাঁ, তা হয়তো কাজ না করতে হলেও অন্তত যাইতে আসতে তো লাগবে, এটা খরচ হয়, এটা তো গভর্নমেন্টের খরচও যায়। এরা যে কি করে ঠিক আছে।